আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফে জুনিয়র নাটকের ৭৫৮তম পর্বে আপনারা দেখতে পাবেন মিসেস রুনা এবার আয়ানকে জিজ্ঞাসা করবে, তুমি যে উদ্যোক্তা হতে চাচ্ছ এটা তো আমাকে আগে জানাওনি। তখন আয়ান বলবে, হ্যাঁ মা, এটা তোমাকে জানানো হয়নি, তবে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার মতন বড় একজন উদ্যোক্তা হব, আর তোমার মতো কাজ করে সফল হয়ে তোমাকে চমকে দেব। তখন মিসেস রুনা বলবে, এই না হলে আমার সন্তান, আমি জানি বাবা তুমি এটা করবে এবং তুমি তাতে সফলও হবে, আমার দোয়া সবসময় তোমার সঙ্গেই থাকবে। তখন আয়নকে দেখা যাবে মিসেস রুনার দিকে তাকিয়ে মুচকে হাসতে। অন্যদিকে মনিকে এবার দেখা যাবে মন্ডার সঙ্গে কথা শেষ করে মাঠে চলে যেতে, এবং সেখানে গিয়ে মনি ক্রিকেট প্র্যাকটিস করতে চাইলে সেখানের দলনেতা তাকে প্র্যাকটিস করতে দেবে না, বলবে তোকে আনা হয়েছে পানি এবং গামছা টানার জন্য, তোকে খেলার জন্য আনা হয়নি। তাছাড়া মনি ক্যাপ্টেনকে অনুরোধ করলেও ক্যাপ্টেন তার কোনো প্রকার অনুরোধ রাখবে না এবং মনির সঙ্গে দুর্ব্যবহার করতে দেখা যাবে। এরপরে মনিকে দেখা যাবে ক্যাপ্টেনের কথা শুনে মন খারাপ করে বসে থাকতে। অন্যদিকে মন্ডাকে এবার দেখা যাবে মনির কথাগুলোকে গুরুত্ব দিতে। মন্ডা এবার আর বাড়িতে বসে থাকবে না, মন্ডা গ্রামের সবাইকে নিয়ে পুলিশের কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে, মাতুবার আমার স্ত্রীকে তুলে নিয়ে গেছে, আপনি আমার স্ত্রীকে খুঁজে বের করে দিন। তখন পুলিশ অফিসারকে দেখা যাবে মন্ডার কথা শুনে হাসাহাসি করতে। পুলিশ অফিসার মন্ডাকে জিজ্ঞাসা করবে, গ্রামের এত সব লোক থাকতেও কেন তোর মাতুব্বরকে সন্দেহ হচ্ছে? তখন মন্ডা বলবে, আমি তার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়েছি আর এটাই তার পছন্দ হয়নি, তাই সে আমার স্ত্রীকে তুলে নিয়ে গেছে। তখন পুলিশ অফিসার বলবে, তোর মতন চুনোপুটিকে দমিয়ে রাখার জন্য লিয়াকত মাতুব্বর কখনোই এ ধরনের কাজ করতে চাইবে না। এরপরে গ্রামবাসীরা পুলিশ অফিসারকে বলবে, আপনি কিন্তু মন্ডাকে অপমান করে কথা বলছেন, আমরা জানি লিয়াকত মাতুব্বরই এই ধরনের কাজ করতে পারে। তখন পুলিশ অফিসারকে দেখা যাবে অনেকটা বিপদে পড়ে যেতে। এরপরে পুলিশ অফিসার বলবে, আচ্ছা ঠিক আছে, আমি আমার সাধ্য মতন তোর স্ত্রীকে খুঁজে দেওয়ার চেষ্টা করছি। অন্যদিকে দিলার খান এবার তার মন সিধুকে বলবে, এই ৮ বছর ধরে অর্জন করা আমার সম্মান প্রতিপত্তি টাকা পয়সা আমার কোনোই কাজে আসলো না। এরপরে দিলার খানের বোনকে দেখা যাবে দিলার খানকে সান্ত্বনা দিতে এবং বলবে এতটা ভেঙে না পড়তে। তাছাড়া যারা এবার চেয়ারম্যান স্যারের কথায় অনেক বেশি কষ্ট পাবে এবং ও বাড়ি থেকে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭৫৮তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭৫৮তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ৭ জুন বুধবার ঠিক রাত ৯টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।